সুপ্রভাত বন্ধুরা, অর্ক সাইনির সংসারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন বাজে 9টা, আর আজকে বৃহস্পতিবার। তো আজকের ব্লগটা সকাল 9টা থেকেই শুরু করছি। তো আজকের ব্লগটা তোমাদের সারাদিন দেখতে হবে কি কি হতে চলেছে। চলো শুরু করি। হ্যালো, আবার কি চিন্তায় পড়ে গেলে? দেখো অবস্থা, সকাল সকাল দাদুর সাথে কত খেলা হচ্ছে। হাততালি, নিজেই হাততালি দাও। আবার বার হয়ে গেল সব। বাবা চলো আমি একটু জলখাবারটা বানিয়ে নিই। এখন 9টা বেজে গেছে, যেহেতু রায়ের দুষ্টুমি তো তোমরা দেখতেই পেলে। আর আজকে জলখাবারে একটু স্যান্ডউইচ বানাবার ইচ্ছে আছে, তো চলো তোমাদেরকেও দেখাই। এর আগেও যদিও তোমাদেরকে স্যান্ডউইচ বানানো দেখিয়েছি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে বানাবো, তাই জন্য তোমাদেরকেও দেখাবো। চলো আগে স্যান্ডউইচটা বানিয়ে নিই, তোমরাও দেখো, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর স্যান্ডউইচ বানাবার জন্য আমি এখন পেঁয়াজ একটু ঝিরিঝিরি করে কেটে নেবো, কুচিয়ে নেবো। আর এছাড়াও ক্যাপসিকাম আর গাজরও কুচিয়ে নেবো। আর আমি আজকে যেহেতু এগ চিকেন দুটোই ব্যবহার করব, তাই জন্য চিকেনটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি অলরেডি। আর ডিমটাকে আমি একটু অন্যরকমভাবে করবো, মানে স্ক্র্যাম্বল করে নেবো, নিয়ে সেটাকে স্যান্ডউইচে ব্যবহার করব। তো তার জন্য আগে আমি পেঁয়াজটা কেটে নিই ভালো করে, আর তার সাথে সাথে গাজর আর ক্যাপসিকামটাও কেটে নিই। এদিকে আমি চিকেনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি স্যান্ডউইচ করবার জন্য। আর গাজরটাকে আমি দেখো এখানে মেশিনের মাধ্যমে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। হাত দিয়ে কাটতে গেলে অনেকটা সময়ও লাগে, আর তারপর কি বলতো, খুব বেশি সরু হয় না, কিন্তু এই মেশিনটায় দেখো একদম ঝিরিঝিরি করে কাটা হয়, তাই জন্য আমি ঝিরিঝিরি করে এইটাই কেটে নিচ্ছি। আর এদিকে দেখো এখন আমার গাজর, বিনস আর ক্যাপসিকামটাকে ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে। আর এখন আমি মাংসগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেবো, মানে ছাড়িয়ে নিচ্ছি আর কি, যাতে খেতে ভালো হয়। স্যান্ডউইচটা মেশাবো, তো সব জিনিসগুলো মিশিয়ে আমি মেয়োনিজ আর চিজ দিয়ে স্যান্ডউইচটাকে মাখবো। তো চলো আমি স্ক্র্যাম্বলটা বানিয়ে নেবো স্যান্ডউইচে দেওয়ার জন্য। তার জন্য প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হলে আমি ডিমটা ছেড়ে দিলাম। ডিমের ফাটিয়ে আগে থেকে রেখেছি রেডি করে। একটু গলা গলাই হবে, বেশি ভাজা ভাজা হবে না। হয়ে গেছে আমার, দিয়ে এবার মেয়োনিজ দিয়ে ভালো করে এটা মেখে নেবো।
আর দেখো এখন আমি পাউরুটিতে একটু করে মাখন মাখিয়ে নিচ্ছি। মাখন মাখিয়ে ভালো করে সুন্দর করে একটু মাখিয়ে নিতে হবে, নিয়ে তারপরে আমি ওই মিশ্রণটা দেবো এবার একটু একটু করে পাউরুটির ভেতরে দিয়ে, পাউরুটি দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে চাপা দিয়ে দেবো। আর যেভাবে স্যান্ডউইচ ওইভাবেই বানায়, তোমরা নিশ্চয়ই জানো। আর আমরা যেহেতু স্যান্ডউইচ একটু গ্রিল করে খাওয়া পছন্দ করি, তাই এখন গ্রিল করে নেব। আর এই স্যান্ডউইচটা তোমরা গ্রিল না করেও খেতে পারো, কিন্তু খেতে খারাপ লাগে না। আর এদিকে আমার স্যান্ডউইচটা এখন দেখো গ্রিল হয়ে গেছে সুন্দর করে, এবারে একদম খাওয়ার জন্য রেডি। বলো, আমার চান হয়ে গেছে, আমি দুধ করছি। ওটার দরকার নেই, ওটার দরকার নেই। বাইরে চলো, অনেক খেলা আছে, চলো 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 যাই বাইরে আমরা। ও না, ওটা ভিজে জুতো, জুতো নিও না ভাবি। হ্যাঁ ওটা ভিজে তো, কাল রাস্তায় বেরোলি জুতোগুলো কাঁচা হলো তো, তাই। তাহলে তুই ওগুলো নিচ্ছিস কেন? ও দিয়ে দিস। কোন চিন্তায় পড়ে গেলি আবার? ও বেলুনটা আর নিতে হবে না, ঠাকুরের এখানে একটা বেলুন পড়ে আছে, ও সেটা চাই। আর এই যে এদিকে আমাদের মাসকাবাড়ির মাল এসে গেছে, সেগুলো ওর খুব পছন্দ হয়েছে। মধ্যে থেকে এই যে দেখো লঙ্কার প্যাকেটটাকে নিয়ে খেলা করছিল, কি বলবো, লাল লাল প্যাকেট দেখলেই ওর যে কি ভালো লাগে। আবার জুতোটা হাত দিচ্ছিস, ওকে বারণ করছে না জুতো না নিতে। দাও, এটা ভিজে জুতো, এটা এখন ভিজে, তুমি নিতে হবে না জুতো। এই নাও ফুটবল খেলো, এই নাও। এই দেখ ফুটবল কোথায় চলে গেল, ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়, যা। গুড আফটারনুন। এখন বেজে গেছে বেলা 12টা, আর আমার স্নান হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য আগে পুজোটা সেরে নেবো, তারপর লাঞ্চের দিকে যাব। আর আজকে লাঞ্চের রান্নাবান্নাও খুব একটা বেশি কিছু নেই, তাই জন্য আগে পুজোটা সেরে নেবো, তারপর লাঞ্চের রান্নাবান্নার দিকে যাব। আর কি গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, মানে এটা যে কি মাস বোঝা যাচ্ছে না, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মতো গরম, খুব গরম পড়েছে ভীষণ। এবছর যে কী ওয়েদার চলছে না, বলাই মুশকিল। আর জানো, তোমাদের একটা কথা বলা হয়নি, আজকে কিন্তু স্যান্ডউইচটা বেশ ভালো খেতে হয়েছিল, খুবই ভালো লেগেছে। আর তোমরাও না মাঝে মধ্যে এরকম বানিয়ে দেখতে পারো, যখন হাতে একটু সময় কম রইলো, কিছুই তো না, একটু কটা জিনিস কেটে নিয়ে, আর মানে ডিম সেদ্ধ আর তোমার চিকেনটাকে সেদ্ধ করে নিয়ে বেশ ভালো লাগে খেতে, কিন্তু বেশ সুন্দর। আর তোমার কি বলো তো, পেটটাও বেশ অনেকক্ষণ ভর্তি থাকে, আর এটা হেলদিও খাওয়া। তো তোমরাও মাঝে মধ্যে বানিয়ে দেখতে পারো, করে খেয়ে আমায় বলো কীরকম লেগেছে না লেগেছে। তো চলো এখন আগে পুজোটা করে নিই, আবার তারপর তোমাদের সাথে কথা বলছি।
আমার চাটনিটা প্রায় হয়ে এসেছে, এখন চিনিটা দেবো। সিম্পল টমেটোর চাটনি আর কি। আর এদিকে ভাতের সাথে ডালটা ফুটছে, বটির মধ্যে আমার মুসুর ডাল দেওয়া আছে, তার সাথে ভাত হচ্ছে। চাটনিটাতে এখন টমেটোটা একদম সেদ্ধ হয়ে গেছে, আর এখন চিনিটা দিয়ে দেবো। দেখো আমার চাটনিটা প্রায় হয়ে এসেছে। এবারে একটা জিনিস দেবো শেষে, একদম নামাবার আগে একটু আদা ছেঁচে দেবো চাটনিতে। এটা আমার মায়ের কাছ থেকে শেখা। মাও দেখতাম ছোটোবেলায় দিত চাটনি, এই বিশেষত টমেটোর চাটনি শেষে একটু আদা ছেঁচে। কি অপূর্ব যে স্বাদটা হয় না, কি বলবো তোমাদের। ওরা মাঝে মধ্যে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর হয় স্বাদটা। আর এখন আমি হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে যে মাছের ঝালটা বানাই, সেই মাছের ঝালটাই বানিয়ে নেবো পোনা মাছে। তাহলেই আমার লাঞ্চের রান্না একদম কমপ্লিট। আর এখন দেখো আমার মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে, তো লাঞ্চের রান্নাও শেষ একদম। গুড ইভিনিং। এখন বেজে গেছে সন্ধ্যে 6:30। আর আজকে রাই কী করেছে বাবা, তো সারা দুপুর একটুও ঘুমোয়নি, আর বিকেল 5টার সময় ঘুমিয়েছে। তাই জন্য এখন 6:30 বেজে গেছে। তিনি আধ ঘন্টা একটু ঘুমোলেন না, তারপরে আবার ঘুম থেকে উঠেও পড়লেন। তো এখন তো শুরু হয়ে গেছে তার দুষ্টুমি, বুঝতেই পারছো তোমরা। সন্ধ্যে হওয়া মানে তো তার দুষ্টুমি শুরু হয়ে যাওয়া। এখনও তো সেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। আগে ওর দুষ্টুমিটা দেখো, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। দেখতে পাচ্ছ? ওরে বাবা রে, ওরে বাবা, কি খুশি, কি খুশি। আরে ওলে বাবা, হ্যাঁ, আরে হ্যাঁ, তার হ্যাঁ, এখন খুব মারা অভ্যেস হয়েছে। সাথে ওর একটা আলাদা সেটিং আছে। ওদের মারা বকুনি সব চলে, ঘনা পিসিকে যত হ্যাঁ যাচ্ছে। কেন তুমি আমার নামে বলছো? কি বকছে? আর এদিকে দেখো, আজকে অনেক দিন পর পিৎজা খাওয়ার মন হয়েছে আমাদের, তাই এসে গেছে পিৎজা। এবারে আজকে সান্ধ্যকালীন জলযোগে পিৎজা রয়েছে, তো বুঝতেই পারছো জলযোগটা বেশ জমেই যাবে। পিৎজাটা কিন্তু বেশ ভালো লেগেছে জানো। এটা কিন্তু নিরামিষ পিৎজা, কিন্তু বেশ সুন্দর খেতে জানো, বেশ ভালো লাগলো। মাশরুম টাশরুম দিয়ে করেছে, বেশ সুন্দর। আর কি বলবো, ওদিকে রায়ের দুষ্টুমিও তো তোমরা দেখতে পেলে। রায়ের দুষ্টুমি তো রোজই চলতেই থাকে, তো আজও চলছে। তো চলো আজকের ব্লগটা না এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আমার নতুন বন্ধুদের জন্য। কাল তোমাদের সামনে হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, গুড নাইট।